পূজার লালপাড়ের সাদা রঙের শাড়ির ছায়া পড়েছে জলে। আকাশের সাথে শাড়ি মিশে গিয়ে শিউলি পলাশ ফুটেছে নদীর হৃৎপিণ্ডে। পাশটাতে বসে 3 বছর আগে পরিচয় হওয়া লাজুক ছেলেটা কৃষ। কৃষাণুকে এই নামেই ডাকে পূজা। দশমী এলেই আমার মন খারাপ হয়ে যেত, মনে আছে তোমার? তবে এবারে আর হচ্ছে না, একটুও না। কৃষ হেসে উঠল শরতের হাওয়ার মতো। কৃষের এই স্বভাব, আনন্দ হলে হাসে, দুঃখ হলে হাসে, কান্না পেলেও ওর হাসতে ইচ্ছে করে। এবার শিউলি ফুল দেখে আর নাচতে ইচ্ছে হচ্ছে না আমার। এবারে অষ্টমীতে শাড়ি পরতেও ইচ্ছে করেনি। ভিড়ের মধ্যে তোমার হাত চেপে ধরার কথাও মনে হয়নি, একবারও না। হাসল কৃষ, এবার শিশিরের মতো। চোখ চিকচিক করল। কোথায়? এবার যখন বিসর্জন হলো, একটুও কান্না পাইনি আমার। তোমার সাদা পাঞ্জাবের কলার ভিজে নোনা হয়নি। এবার আমার আনন্দ হচ্ছে। এবার আবার হেসে উঠল কৃষ, এবার নদীর স্রোতের মতো অট্ট হাসি। এভাবে গত 2 বছর ধরে দশমীতে গঙ্গার ঘাটে বসে গল্প করত ওরা। শেষবার সাদা লাল পাড় দেওয়া শাড়ি পরেছিল পূজা। ফেরার পথে কৃষের শুধু মনে আছে ওর চশমাটা ছিটকে পড়েছিল, লুটিয়ে পড়েছিল রাস্তায়। পলাশ ফুলের মতো শাড়ি হাওয়ায় উঠছিল। পূজার আর্তনাদের সঙ্গে মিশে গিয়েছিল কিছু অচেনা হাসির রোল আর বিষাক্ত মদের গন্ধ। আমার হাত বান্ধিবি, পা বান্ধিবি, মন বান্ধিবি কেমনে? আমার চোখ বান্ধিবি, মুখ বান্ধিবি, পরাণ বান্ধিবি কেমনে? বৃষ্টি নামল জোরে। কৃষের গাল গড়িয়ে বৃষ্টির সঙ্গে মিশে গেল অনেক দিনের জমানো শ্রাবণ। কেউ খেয়াল করল না। চোখ এড়িয়ে গেল বৃষ্টির, চোখ এড়িয়ে গেল শরতের, চোখ এড়িয়ে গেল নদীর ওপর শাড়ির মতো আগুন রঙের ছায়া। ব্যথার সাথে ব্যথার দেখা হলে কেন শহর জুড়ে বৃষ্টি আসে বল? স্পর্শ দিয়ে তোকে চিনেছিলাম, বৃষ্টি দিয়ে আঁকবো হলাহল। মরিচিকা তোকেই বুঝেছিলাম, বৃষ্টি ভেজা গ্রামের অবিকল। হৃদি মাঝে পোড়া মাটি যার, কপালে তার সিঁদুর মানা বল। বিভাজিকায় শ্রেষ্ঠ ফাটল যখন, জোয়ার আসে সমুদ্রেরই শোকে। তোর চোখেতেই নেশার ঠিকানা, কাজল নাকি আফিম নাকিস চোখে?